আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা ২৩শে আগস্ট আসা রিডিং টেস্টের প্যাসেজ 3 সলভ করব। এটার পিডিএফ আপনি কমেন্ট সেকশনে পিন কমেন্টে পেয়ে যাবেন। তো প্যাসেজটার নাম হচ্ছে ইয়ার্নিং। সো ইয়ার্নিং মানে আসলে কি? এর মানে হচ্ছে হাই তোলা। ঠিক আছে? সো কি ধরনের প্রশ্ন আসছে সেটা যদি আমরা দেখি। ফার্স্ট আসছে হচ্ছে আপনার সামারি কম্পিটিশন বা গ্যাপ ফিল উইথ ক্লু। এরপর আসছে আপনার এমসিকিউ ১, ২, ৩, ৪, ৫ টা। এবং লাস্ট আসছে হচ্ছে আপনার ইয়েস, নো, নট গিভেন। মানে নরমালি কেমব্রিজের যে টেস্টগুলো থাকে সেইগুলোতে যেই ধরনের আ আসে, যে ধরনের প্রশ্ন আসছে ওইগুলাই কিন্তু আসছে, তাই না? সো চলেন এখন হচ্ছে আমরা এটাকে সলভ করি। সো ফার্স্টে হচ্ছে আমরা এখান থেকে সামারি কম্পিটিশনটা সলভ করব। তো ২৮ নাম্বার কি বলতেছে? Through his observation of Yon's province was able to confirm that something does not exist. So, sorry, ২৭ নম্বর। সো কোনো একটা কিছু এক্সিস্ট করে না। তার অবজারভেশনের কি পাওয়া গেছে? যে প্রভিন্স এটা প্রমাণ করতে সক্ষম হইছে যে কোনো একটা কিছু এক্সিস্ট করে না। সেটা কোথায় খুঁজবো? যে প্যারাগ্রাফে আপনার প্রভিন্সের আর্লি ফাইন্ডিংস অফ ইয়ান্স নিয়ে কথা বলছে, আমরা ওই প্যারাগ্রাফে যেয়ে খুঁজবো। ঠিক আছে? সো এই যে দেখেন আপনার 2nd প্যারাগ্রাফের একদম শুরুর দিকে বলা আছে যে প্রভিন্স আর্লি ডিসকভারিজ। সো এই প্যারাগ্রাফে আছে সামারাইজ অ্যাজ ফলো। তো এখন আমরা দেখব যে সে কোন জিনিসটা এক্সিস্ট করে না, কোন জিনিসটার অস্তিত্ব নাই, এমন কি বলছে। ওকে, সো আমরা এখান থেকে পড়ে সামনে আগাই। শর্ট ডিউরেশন র্যাপিড রেসপন্স স্টিমুলেশন ওয়ান স্টার্টেড ইয়ান্স স্নিজ স্ট্যান্ডার্ড ইয়ান্স ডিউরেশন রেঞ্জ about 3 seconds longer is no এই যে দেখেন এখানে একটা কথা বলছে there is no half ইয়ান্স কি নাই হাফ ইয়ান্স নাই। আর ওইখানে যাওয়ার আগে আপনার একটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে এই যে এখানে যেই জিনিসগুলো আছে না, এগুলোকে একবার পড়া লাগবে। সো এখানে মানে এটা হচ্ছে এখানে কি আছে সেটা একটা আইডিয়া নেওয়ার জন্য। সো ফার্স্ট বলছে ফর্ম অ্যান্ড ফাংশন, বিতে আছে লং ইয়ান্স 3 সেকেন্ডস, ফিক্সড অ্যাকশন প্যাটার্ন 68 সেকেন্ডস, শর্ট ইয়ান্স, রিফ্লেক্স, স্নিজ, শর্ট ডিউরেশন 6 সেকেন্ডস অ্যান্ড হাফ ইয়ান্স। সো আমরা এখানে কি পাইছিলাম যে দেয়ার ইজ নো হাফ ইয়ান্স। সো কোনো অর্ধেক হাই তোলা নাই। ঠিক আছে? সো এই যে দেখেন এটাকে এখানে অ্যাজ ইট ইজ বলা আছে। সো আমাদের ২৭ এর আনসার হবে হচ্ছে কে? ২৮ বলতেছে জাস্ট লাইক ড্যাশ ইয়ান্স ক্যান নট বি ইন্টারাপ্টেড আফটার দে হ্যাভ বিগান। সো কোনো একটা কিছুর মতো ইয়ানকে ইন্টারাপ্ট করা যাবে না, থামানো যায় না যখন সেটা একবার শুরু হয়ে গেছে। সো কিসের মতো? সেটাকে আর থামানো যায় না। চলুন এটাকে দেখি। তো এইখানে আপনার একটু সিরিয়ালটা ব্রেক করছে। ঠিক আছে? সিরিয়ালটা ব্রেক করছে। নরমালি আমরা জানি যে এগুলো সিকোয়েন্সিয়ালি আছে। আপনার এটা এখানে আসছে, পরের আনসারগুলো এর পরে আসার কথা ছিল। বাট এখানে আপনার ওই সিকোয়েন্সটা ব্রেক করছে। এটার আনসার উপরে আসে। আপনি এই যে এখানে দেখেন। But once started, a yarn progresses with the inevitability of a sneeze. ঠিক আছে? মানে হাঁচি যেরকম আমরা কন্ট্রোল করতে পারি না, যে হাঁচিটা যেরকম inevitable, আপনার ইয়ানটাও যখন একবার স্টার্ট হয়ে যায় ওরকমই হয়। সো হাঁচির মতো ইয়ানটাকেও কি করা যায় না? ইন্টারাপ্ট করা যায় না। সো আপনার এখানে আনসারটা হবে এইচ। দেখেন এখানে বলাই আছে যে ইয়ানের প্রগ্রেসটা স্নিজের মতো, ইনএভিটেবল। ঠিক আছে? বা ইনএভিটেবিলিটি। এর মানে কি? অবিশ্রামভাবে বলে আরকি, যেটা হবেই হবে। ঠিক আছে? সো আপনার এখানে আনসার ২৮ এর এইচ। ২৯ বলতেছে, "This is because yawns occur as a dash rather than a stimulus response as was previously thought." এর কারণ ইয়ানটা occur করে কোনো একটা কিছু হিসাবে rather than a stimulus response. So stimulus response না, বরং অন্য একটা কিছু হিসাবে সেটা occur হয়। কি হিসাবে? চলেন দেখি। The standard yawns runs its course over 6. The duration runs. ওকে, এইখানেও সিরিয়ালটা ব্রেক করছে। এই যে উপরের দিকে আসেন। এই যে দেখেন স্টিমুলাস কথাটা এখানে ছিল। তার মানে এর আশেপাশে থাকবে। এই লাইনটা পড়েন। It is an excellent example of the instinctive instinctive fixed action pattern of classical animal behavior study or pathology. It is not a reflex, sorry. It is not a reflex. Short duration, rapid, proportional response to a stimulus. So এটা কি কোনো রিফ্লেক্স না।
বরং এটা কি একটা ফিক্সড অ্যাকশন প্যাটার্ন। ইয়ানটাকে এখানে রিফ্লেক্স বলতেছে না, যার মধ্যে রিফ্লেক্সের একটা এক্সাম্পল হিসেবে স্টিমুলাস বলতেছিল। সো এটাকে রিফ্লেক্স বলতেছে না, বরং বলতেছে কি এটা একটা ফিক্সড অ্যাকশন প্যাটার্ন। সো ফিক্সড অ্যাকশন প্যাটার্ন এখানে দেয়া আছে এই যে। তো আপনার ২৯ এর আনসার হবে হচ্ছে ডি। ৩০ কি বলতেছে? In measuring the time taken to yarn, Provine Provi কি লিখছে? Provive found that Provive না, তোর নাম তো হচ্ছে Provine। আচ্ছা। So Provine found that a typical yarns last about dash dash dash, মানে কতক্ষণ সেটা স্থায়ী হয়। একটা yarn নরমালি টিপিক্যালি কতক্ষণ স্থায়ী হয় এটা আমাদের লাগবে। The standard yarns runs its course over about 6 seconds on average. এখানে বলা আছে কি একটা স্ট্যান্ডার্ড একটা টিপিক্যাল ইয়ার্ন হাই কতক্ষণ স্থায়ী হয়? ৬ সেকেন্ড স্থায়ী হয়। সো ৬ সেকেন্ড এটাও এখানে বলা আছে যে নাম্বারে। খুবই সহজ আসছে। মানে এখানে নরমালি এমন কিছু ওয়ার্ড থাকে যেগুলোর অর্থ আমরা জানি না। বাট আজকে এখানে যা আছে তা হচ্ছে সরাসরি মেসেজ আমরা পাইতেছি। সো এটা তুলনামূলক একটু সহজ ছিল। এই হবে আপনার যে। He also found that it is common for people to yawn a number of times in quick succession, with the yawns usually being around dash apart. মানে এটা খুবই নরমাল। মানুষ খুবই একটার পর একটা কুইক সাকসেশন হচ্ছে আপনার ইয়ান্স নিবে বা হাই তুলবে। যেটা হচ্ছে আপনার অ্যাপার্ট মানে কি? ব্যাপ্তি। কতক্ষণ হচ্ছে একটার মধ্যে একটা থেকে আরেকটার মধ্যে কতক্ষণ হচ্ছে গ্যাপ থাকে এটা আপনার লাগবে। চলেন দেখি একটা ইয়ান থেকে আরেকটা ইয়ানের মধ্যে গ্যাপ কতক্ষণ থাকে। যেখানে সেকেন্ডস এর কথা বলা আছে সো এই লাইনটা পড়ি আমরা। Just like a cough, yawns can come in bouts with a highly variable inter-yawn intervals, which is generally about 68 seconds, but rarely more than 70. সো রিয়ালি কত সেটা আমাদের লাগবে না। আমাদের জেনারেলি কত সেটা লাগবে। তাই না? এই যে দেখেন এখানে বলছিল না? ইউজুয়ালি, ইউজুয়ালি কত? ইউজুয়ালি বা জেনারেলি হচ্ছে 68 সেকেন্ড। একটা ইন্টারভাল থাকে প্রত্যেকটা ইয়ার্নের মধ্যে। সো আপনার এখানে আনসার হবে হচ্ছে ই। ৩২ বলতেছে Province concluded that people who yawn less do not necessarily produce dash to make up for this. Make up for this মানে কি? মেক আপের মানে কি? মানে হচ্ছে আপনার একটাকে আরেকটা পরিপূর্ণ করা। মেক আপ মানে হচ্ছে লাইক ক্ষতিপূরণ করা। এমন মিন করে, ঠিক আছে? সো Province concluded that people who yawn less do not necessarily produce dash. যারা কম ইয়ান দেয় তারা কোনো একটা কিছু প্রডিউস করে না এইটার ক্ষতিপূরণ করার জন্য। সো কি করে না? চলেন দেখি আমরা যে there is no relation between yawn frequency and duration. Producers of short or long yarn do not compensate by yawning more or less often. সো লম্বা করে হাই তুলুক বা হচ্ছে শর্ট হাই তুলুক কম্পেনসেট করে না কি দ্বারা? বেশি অথবা কম হাই তোলার মাধ্যমে। Furthermore, Proven hypothesis about the form and function of yawning can be tested by three informative yawn variants which can be used. আচ্ছা এগুলো হচ্ছে পরে ইয়েতে চলে গেছে। সো যাই হোক আমার এখানে কি লাগবে যে concluded that people who yawn less do not necessarily produce, যারা কম ইয়ান করে তারা কি করেন? Form and function, no. Long yawns হাতে রাখতে পারি এটাকে। 3 সেকেন্ডস হবে না, 68 সেকেন্ডস হবে না, শর্ট ইয়ার্নস হবে না। কারণ এখানে আপনাকে অলরেডি বলে দিছে যে হচ্ছে লেস ইয়ার্নের কথা। সো এটাও হচ্ছে না, শর্ট ডিউরেশন হচ্ছে না, রিফ্লেক্সটা হচ্ছে না। সো বেসিক্যালি সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট আনসার এখানে হচ্ছে আপনার বি নাম্বারটা। যে যারা হচ্ছে কম ইয়ার্ন করে তারা হচ্ছে লং ইয়ার্ন আবার করে না, বড় করে হাই তুলে না, ওটাকে কভার আপ করার জন্যে। সো আপনার এখানে আনসার হচ্ছে বি নাম্বার। এরপর আমরা যদি হচ্ছে এমসিকিউতে আসি, বলতেছে What did Provin conclude from his closed nose yawn experiment? So এইটা একটা এক্সপেরিমেন্ট ছিল ক্লোজড নোজ ইয়ান 1 এক্সপেরিমেন্ট। এটা থেকে সে কি কনক্লুড করলো? সো এইটাকে আপনি যেখানেই পেয়ে যাবেন। সো এই প্যারাগ্রাফটুকু পড়লেই আপনি আপনার আনসারটা বুঝে যাবেন। Subjects are asked to pinch their nose closed when they feel themselves start to yawn. Most subjects report being able to perform perfectly normal closed nose yawns. কি হইছে?
নোজ ক্লোজ রাখা সত্ত্বেও তারা পারফেক্টলি নরমালভাবে হাই তুলতে পারছে। দিস ইন্ডিকেটস দ্যাট ইনহেলেশন at the onset of a yawn and the exhalation at its end need not involve the nostrils মানে নাকের ছিদ্রর এখানে কোনো ইনভলভমেন্ট নাই। The mouth provides a sufficient airway. আপনার মুখের যে এয়ারওয়েটা আছে সেটাই যথেষ্ট। সো দেখেন এন্ডিং ইয়ান রিকোয়ার্স ইউজ নো এন্ডিং স্টার্টিং এন্ডিং একটা তো হচ্ছে নস্ট্রিলের প্রয়োজন নাই। ইউ ক্যান ইয়ান উইদাউট ব্রিদিং থ্রু ইউর নোজ। ইয়েস এক্স্যাক্টলি। যে নাক দিয়ে নিঃশ্বাস না ছেড়েও আপনি হাই তুলতে পারেন। বাকিগুলো আর চেক করার প্রয়োজন নাই। এইখানেই আমরা আমাদের সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট মানে যেটা ওইখানে অলরেডি বলা আছে, যেটা মেনশন করা আছে সেটাকে আমরা পেয়ে গেছি। সো সিওর এখানে হচ্ছে বি আনসার। প্রভিন্স ক্লেন্সড টিথ ইয়ান এক্সপেরিমেন্ট শোজ দ্যাট সো ক্লেন্স টিথ ইয়ান ক্লেন্স মানে হচ্ছে আপনার আবদ্ধ করে রাখা মানে দাঁত লাগিয়ে যদি আপনি হাই তোলেন ওই এক্সপেরিমেন্টটা কি শো করছে চলেন দেখি এই যেখানে আছেন সো এটুকু পড়লে আপনি আনসার পেয়ে যাবেন সাবজেক্টস আর আস্কড টু ক্লেন্স their teeth when they feel themselves start to yawn but allow themselves to inhale normally through their open lips and clenched teeth. This variant gives one to the sensation of being stuck midway. সো এই এক্সপেরিমেন্টে কি করে একজনকে মাঝখানে থেমে গেছে এমন একটা ফিলিং দেয় This shows that gapping of the jaws is an essential component of the fixed action pattern of the yan মানে আপনার চোয়াল যেগুলো আছে চোয়ালটাকে গ্যাপ করাটা ফিক্সড অ্যাকশন প্যাটার্নের একটা এসেনশিয়াল কম্পোনেন্ট অ্যান্ড আনলেস ইট ইজ অ্যাকমপ্লিশড দ্য প্রোগ্রাম উইল নট রান টু কমপ্লিটেশন মানে এটা যতক্ষণ পর্যন্ত আপনি চোয়াল না খুলবেন পুরো প্রোগ্রামটা ফুলফিল হবে না কমপ্লিট হবে না The yan is also shown to be more than a deep breath because, unlike normal breathing, inhalation and exhalation cannot be performed so well through the clenched teeth as through the nose. So এটা হচ্ছে নরমাল ব্রিদিং এর মতো না কারণ নরমাল ব্রিদিং এর মতো এখানে হচ্ছে আপনার ওই ক্লেন্সড টিথ মানে লাগানো দাঁত দিয়ে হচ্ছে একরকম ভাবে শ্বাস নেওয়া যায় না সো এখন আপনি অপশনে আসেন ইয়ার্নিং ইজ আনকানেক্টেড উইথ ফ্যাটিগ এমন কিছু বলে নাই এ বাদ আ ইয়ার্ন ইজ দ্য ইকুইভ্যালেন্ট অফ আ ডিপ ইনটেক অফ ব্রেথ নো ওখানে বলছে যে ডিপ ব্রেথের মতো না সো বিটাও হচ্ছে আমাদের বাদ সিতে বলতেছে ইউ হ্যাভ টু বি এবল টু ওপেন ইউর মাউথ ওয়াইড টু ইয়ার্ন আপনার মুখটাকে হচ্ছে অনেক বড় করে খোলা লাগবে হাই তোলার জন্য কাইন্ড অফ সেন্স মেক করতেছে সো এটাকে আমরা হাতে রাখি ডিটাকে যদি দেখি Breathing with the teeth together is as efficient as through nose. এটা তো আসলে দেখেন এখানে কি বলছিল? লাইক ব্রিথিং, ইনহেলেশন, এক্সহেলেশন ক্যান নট বি পারফর্মড সো এই টাইপের কথাই এটা মেনশনই করা নাই যে ব্রিথিং উইথ দ্য টিথ টুগেদার ইজ অ্যাজ এফিশিয়েন্ট অ্যাজ থ্রু দ্য নোজ এটা মেনশনই নাই। এখানে সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট আনসারটা কি? সি। কারণ এই যে এখানে বলছিল যে যতক্ষণ না পর্যন্ত আপনি হচ্ছে আপনার চোয়াল দুটাকে ওয়াইড ওপেন করতেছেন, আপনার প্রোগ্রামটা হচ্ছে কমপ্লিট হবে না। So, you have to be able to open your mouth wide to yawn. 35 বলতেছে The nose yawn experiment was used to test whether yawning. So, আপনার হচ্ছে এই নোজ ইয়ান এক্সপেরিমেন্টটা হচ্ছে ইউজ করা হয়েছিল টেস্ট করার জন্য যে ইয়ানিং কি করতে পারে চলুন আমরা এইটুকু পড়ি তাহলে বুঝে যাব দ্য নোজ ইয়ান দিস ভ্যারিয়েন্ট test the adequacy of the nasal airway to sustain a yawn এখানে হচ্ছে তিনটা একটা হচ্ছে আপনার নাক বন্ধ করে একটা হচ্ছে দাঁত বন্ধ করে একটা হচ্ছে মুখ বন্ধ করে শুধু নাক দিয়ে unlike normal breathing which can be performed equally well through mouth or nose yawning is impossible via nasal inhalation alone শুধু নাক দিয়ে আপনার হাই তোলা পসিবল না as with the clenched teeth yawn the Nosian provides the unfulfilling satisfaction sensation of being stuck in median. So এখানেও কি হয় আপনার মাঝখানে থেমে যায়। ঠিক আছে? ইয়ান মাঝখানে বা হাই তোলাটা মাঝখানে থেমে যায়। Exhalation on the other hand can be accomplished usually well through nose or mouth. মানে যখন আপনি শ্বাস ছাড়বেন সেটা কমপ্লিটলি ফাইন হয় বাট শ্বাস নেয়ার সময় সেটা ঠিকমতো হয় না। সো এখানে দেখেন ফার্স্টে বলা হয়েছিল যে এটা কিসের টেস্টের জন্য করা হয়েছিল যে আপনার নেজাল এয়ারওয়েটা পর্যাপ্ত কিনা ঠিক আছে নেজাল যে নাকের যে ছিদ্রটা আছে সেটা ইয়ানের জন্য পর্যাপ্ত কিনা এটা টেস্ট করার জন্যই আপনার এই
টেস্টটা করা হয়েছিল। সো আপনি এখন অপশনে আছেন। ক্যান বি স্টপড আফটার ইট হ্যাজ টেস্ট, ইট ইজ দ্য রেজাল্ট অফ ওয়াটার প্রোগ্রাম ইনভিজিবল। এই যে দেখেন, ডি নাম্বার বলতেছে ক্যান বি অ্যাকমপ্লিশড অনলি থ্রু দ্য নোজ, শুধুমাত্র নাকের মাধ্যমে অ্যাকমপ্লিশ করা পসিবল কিনা। ওয়েদার ইয়ানিং ক্যান বি অ্যাকমপ্লিশড অনলি থ্রু দ্য নোজ, এই যে ফার্স্ট লাইন এটা বলা আছে, দিস ভেরিয়েন্ট টেস্ট দ্য adequacy of the nasal airway to sustain a yawn, একটা ইয়ান আপনার নাক দিয়ে পসিবল কিনা ওইটাই টেস্ট করার জন্যই হচ্ছে এটা ছিল। সো এখানে ডিটা হচ্ছে আনসার। 36 দেখেন, in people paralyzed on one side because of brain damage. সো ব্রেন ড্যামেজের কারণে এক সাইড প্যারালাইজড হয়ে গেছে এমন মানুষের নিয়ে কিছু একটা বলবে। সো চলেন আমরা প্যারালাইজড কথাটাকে খুঁজি। সো এইটুকুর মধ্যে কোথাও প্যারালাইজড পাই নাই, এটুকুর মধ্যে কোথাও প্যারালাইজড করতে পাই নাই, প্যারালাইজড নাই, প্যারালাইজড নাই। সো এটা বাদ দেন। এখানে আসেন, এইটুকুর মধ্যে যদি আমরা খুঁজি প্যারালাইজড মিসিং, এইটুকুর মধ্যে যদি আমরা খুঁজি এই যে বেশি প্যারালাইজড। সো লাইনটা পড়ি। The most extraordinary demonstration of the Yan stress linkage occur in many people paralyzed on one side of their body because of brain damage caused by stroke. The prominent British neurosurgeon Sir Francis Walshe noted in Atho that when these people yawn, যখন তারা হাই তোলে, they are startled and mystified to observe that their otherwise paralyzed arms rises and flexes automatically in what neuroscientist terms। আচ্ছা, এখানে দেখেন, এখানে বলা হয়েছে যে যখন তারা হাই তোলে তখন কি হয়, তাদের যে প্যারালাইজড আর্ম আছে সেগুলো উঠে যায় রাইজ করে এবং অটোমেটিক্যালি হচ্ছে নড়াচড়া করা শুরু করে। সো পেয়ে গেছি, অথবা আমরা আমাদের আনসার। এটা বলে নাই, এটাও বলে নাই যে তাতে তাড়াতাড়ি রিকভার হয়। মুভমেন্ট ইন প্যারালাইজড আর্ম ইজ স্টিমুলেটেড বাই ইয়ানিং, যে যখন হাই তোলা হয় তখন ওইটা উত্তেজিত করে কি, মুভমেন্ট ইন প্যারালাইজড আর্ম। সো সি হচ্ছে আপনার এখানে আনসার। লাস্ট ওয়ান 37। ইন দ্য লাস্ট প্যারাগ্রাফ দ্য রাইটার কনক্লুডস দ্যাট, শেষ প্যারাগ্রাফে রাইটার কি কনক্লুড করছে। সো আমরা শেষ প্যারাগ্রাফে যাই। Provence speculated that in general, hearing may have many functions, and selecting a single function from the available options may be unrealistic goal. অনেক ফাংশন আছে, একটা ফাংশনকে সিলেক্ট করাটা খুবই আনরিয়ালিস্টিক হবে। Hearing appears to be associated with the change of behavioral state, switching from one activity to another. Hearing is also a reminder that ancient and unconscious behavior linking us to the animal world lurks beneath the banner of culture, rationality and language. So এখানে আবার বলতেছে জ্ঞান এটা আমাদেরকে মনে করায় দেয় যে আমরা হচ্ছে অন্যান্য এনিম্যালদের সাথে বিহেভিয়ারালি কি লিঙ্কড, ডেসপাইট আমরা কি আমাদের মধ্যে কালচারাল একটা সাইট আছে, আমরা রেশনাল এবং আমাদের হচ্ছে ল্যাঙ্গুয়েজ ইউজ করি। ঠিক আছে, যে আমরা এত এগুলো ইউজ করা সত্ত্বেও আমরা যে হচ্ছে নরমাল এনিমেলের মতোই সেটাকেই হচ্ছে ইয়ার্নিংটা, হাই তোলাটা আমাদের মনে করায় দেয় যে এটা কি আমাদের হাতে কিছু নাই, অটোমেটিক হয়, এটা মোটর রিফ্লেক্সের মতো হয়, যেটা সব প্রাণীর মধ্যেই হয়। সো এমন কথাবার্তা হচ্ছে এখানে বলা আছে। এখন আপনি হচ্ছে অপশনে আসেন, ইয়ার্নিং ইজ এ সাইন অফ বোরডম। নো, বোরডম নিয়ে এখানে কিছুই বলে নাই। উই ইয়ার্ন ইন্সপায়ার্ড অফ দ্য ডেভেলপমেন্ট অফ আওয়ার স্পিসিস, যদিও আমাদের প্রজাতির ডেভেলপমেন্ট হয়েছে তারপরেও কি আমরা হাই তুলি, সেন্স মেক করতেছে হালকা হালকা, এটাকে হাতে রাখি। ইয়ার্নিং ইজ এ মোর প্যাসিভ অ্যাক্টিভিটি দ্যান উই ইম্যাজিন। এমন কিছু বলে নাই অ্যাক্টিভ অ্যাক্টিভিটি না প্যাসিভ অ্যাক্টিভিটি, এমন শব্দ এমন কোনো ইনফরমেশনই নাই। উই আর স্টিমুলেটেড টু ইয়ার্ন হোয়েন আওয়ার ব্রেইন অ্যাক্টিভিটি ইজ লো, যখন আমাদের ব্রেন অ্যাক্টিভিটি লো থাকে তখন আমরা হচ্ছে হাই তুলি, এমন কিছু এই প্যারাগ্রাফের কোনো জায়গা থেকে ইন্ডিকেট করে নাই। সো বাট লাস্ট লাইনে যেখানে ইয়ার্নিং ইজ অলসো আ রিমাইন্ডার দ্যাট এনশিয়ান্ট অ্যান্ড আনকনসিয়াস বিহেভিয়ার লিঙ্কিং আস টু দ্য অ্যানিম্যাল ওয়ার্ল্ড লার্কস বিনিথ দ্য বিনার অফ কালচার, রেশনালিটি অ্যান্ড ল্যাঙ্গুয়েজ। ওকে, সো আপনার
বিটা হচ্ছে এখানে আনসার। যদিও আমরা অ্যাডভান্স, আমরা ডেভেলপড, তাও কি আমরা হাই তুলি অন্যান্য স্পেসিসের মতো। এখন আসেন ইয়েস নো নট গিভেন এ। ফার্স্ট বলতেছে রিসার্চ স্টুডেন্টস ওয়ার ইনিশিয়ালি রিলাক্টেন্ট টু অ্যাপ্রিসিয়েট দ্য ভ্যালু অফ প্রভিন্স স্টাডিজ। সো ইনিশিয়ালি শুরুতে যে রিসার্চ স্টুডেন্ট আছে তারা রিলাক্টেন্ট ছিল, মানে চাইতেছিল না অ্যাপ্রিসিয়েট করতে প্রভিন্সের স্টাডিগুলাকে। এটা কোথায় খুঁজবো? আমরা সব প্যারাগ্রাফে পড়ছি, পড়ি নাই কোন প্যারাগ্রাফ? ফার্স্ট প্যারাগ্রাফ। আমরা ফার্স্ট প্যারাগ্রাফে খুঁজি। When Robert Provin began studying Yanning at Eto, it was difficult for him to convince research students of the merits of এই যে দেখেন এখানে বলাই আছে যে কি রিসার্চ স্টুডেন্টদেরকে কনভিন্স করানো কঠিন ছিল তার পক্ষে আপনার এই যে সে যে স্টাডিগুলো করতেছিল সেগুলোর মেরিট সম্পর্কে। তার মানে আপনি এটাকে অন্যভাবে বলতে পারেন যে রিসার্চ স্টুডেন্টরা তার স্টাডিটাকে অ্যাকসেপ্ট করে নাই, অ্যাপ্রিসিয়েট করে নাই, তাই না? করতে চাচ্ছিল না। এখানে যেহেতু বলছে যে কি তাদেরকে কনভিন্স করানো, বোঝানো কষ্ট ছিল, তার মানে অবশ্যই তারা কি অ্যাপ্রিসিয়েট করে নাই, গ্রহণ করে নাই। সো এটা হচ্ছে ইয়েস। দেন বলতেছে হোয়েন ফোটাসিস, এটার প্রনাউন্স কি হবে? এফ ও ই, ফ্রুটিউসিস, এরকম কিছু একটা। ইয়ান অ্যান্ড স্ট্রেস, দে আর লার্নিং হাউ টু কন্ট্রোল মুভমেন্ট। ওকে, সো এমন কোনো ইনফরমেশন এখন কোথায় খুঁজবো? আমরা এইটা পড়ছি, এইটা এখানে এমন কিছু ছিল না, তাই না? আর এটার একটু বাকি আছে, এটুকু যদি আমরা পড়ি। ওকে, অ্যানালাইসিস মানে এখানেও হচ্ছে এমন কিছু বলে নেই, লাইক কন্ট্রোল করা, মুভমেন্ট কন্ট্রোল করা, এরকম কিছু মিসিং। আর এগুলো তো আমরা অলরেডি পড়েই ফেলছি, এগুলো তো থাকার কোনো চান্সই নাই। এটুকু বাকি ছিল। এখন এখানে পড়ি। When yawning, you also stress your facial muscle. Tilt your segment. Okay, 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 okay. Everybody, yet, and such perhaps in such a one of the behavior, for example, the kind of the না এইরকম এখানেও কিছু বলে নাই যে হচ্ছে আপনি ইয়ান করে যখন হাত নাড়ান তখন আপনি কন্ট্রোল করেন বা কন্ট্রোল করাটা শিখেন বা কেউ শিখে, এমন কিছু নাই। আচ্ছা, আবার এখানে আছে বিটুইন ইয়ানিং অ্যান্ড স্ট্রেসিং, স্ট্রেসিং লিঙ্কেজ ব্যাপার, প্যারালাইজদের কথাও এখানে ছিল। তাহলে আমরা সামনে আগে আমরা ওইটুকু পড়ছিলাম activities and control between causing the paralysis to move whether the response no, এখানেও মিসিং। সো আমরা এটাকে নট গিভেন আনসার করতে পারি। তো নর্মালি কি হয় যে আমরা একটাকে ইয়েস করলে একটা যদি নট গিভেন হয় আর একটা নো হয়ে যায়, বাট এখানে একটা এক্সেপশন হয়েছে। দেখেন লাস্টে বলছে অ্যাকর্ডিং টু প্রভিন্স রেফারিং টু অনলি ওয়ান ফাংশন ইজ প্রবাবলি ইনএডিকুয়েট টু এক্সপ্লেন হোয়াই পিপল হিয়ার। এখন এটা না আমরা হচ্ছে যখন একটা আনসার করতেছিলাম আগে, এই যে এটাকে যখন আনসার করতেছিলাম তখন অলরেডি পাইছিলাম। তাই এই যে এখানে দেখেন প্রভিন্স স্পেকুলেটেড দ্যাট ইন জেনারেল ইয়ানিং মে হ্যাভ মেনি ফাংশন, যে ইয়ানিং এর হাই তোলার অনেক ফাংশন আছে, অ্যান্ড সিলেক্টিং আ সিঙ্গল ফাংশন এবং একটাকে সিলেক্ট করা ফ্রম দ্য অ্যাভেলেবল অপশনস মে বি অ্যান আনরিয়েলিস্টিক গোল। এটা সিলেক্ট করা খুবই আনরিয়েলিস্টিক হবে। এখানে তো এটাই বলছে অ্যাকর্ডিং টু প্রভিন রেফারিং টু অনলি ওয়ান ফাংশন ইজ প্রবাবলি ইনঅ্যাডিকুয়েট, অপর্যাপ্ত হবে যে মানুষ কেন ইয়ান করে। সো এখানে যা বলছে আপনার লাস্ট প্যারাগ্রাফের ফার্স্ট লাইনে ওইটাকে ইন্ডিকেট করতেছে। সো এটাও হবে হচ্ছে আপনার ইয়েস। সো নরমালি যেটা বললাম একটা ইয়েস একটা নট গিভেন হলে আর একটা নো হওয়ার কথা, বাট এখানে হয়নি, কি করা যাবে? তো এই হচ্ছে আপনার আনসার। ঠিক আছে? সো আপনাকে বলে যান কমেন্টে যে আপনার কয়টা হয়েছে, আর ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে যান। আসসালামু আলাইকুম।